আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন, এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বিয়ে হয়েছে সেই উপলক্ষের ব্লগ এটা। তো আমার খালারা ঈদের পরে তাদের গ্রামের বাড়িতে যায়। তো সেখানে গিয়ে হঠাৎ করে মেয়ে দেখে পছন্দ হয়ে যায়। তারপর হুটহাট করেই আমার খালাতো ভাইয়ের কাবিনটা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি খুশি হয়েছি। তো এই তো আমরা নতুন বউকে দেখতে চলে আসলাম আমাদের খালাদের বাসায়। তো কাবিনের পর খালা বাসায় বউ নিয়ে এসেছিল, পরবর্তীতে অনুষ্ঠান করা হবে। তো এই তো আজকে আমি, আম্মু, আমার মেজো বোন আমরা এসেছি, আমাদের বাচ্চা কাচ্চাগুলো এসেছে আমাদের সাথে। তারপর আমার আরেক খালাও আসবে, খালাতো ভাইয়ের বউ আসবে। তো এই যে এখানে বাচ্চাদেরকে দই মিষ্টি খাওয়ানো হচ্ছে। তারপর খালা যখন চলে আসলো তারপর খালাদেরকেও মিষ্টি দই এগুলো দেওয়া হলো। তো আমার মেজো বোন আমার ছোটো খালার হেল্প করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ডাব, তারপর দই মিষ্টি, তারপর আর অনেক খাবার দাবার আমার খালাতো ভাইয়ের শ্বশুর দিয়ে দিয়েছে আসার সময়। কেক, প্যাটিস, তারপর বিস্কিট, ডাব, দই মিষ্টি এগুলো দিয়ে দিয়েছে। তো সেগুলোই সবাইকে দেওয়া হয়েছে। তো সবাই তো নাস্তা করে নিচ্ছে। তো আমি দই আর মিষ্টি খেয়েছিলাম, আমি আর প্যাটিস খাইনি। তো আমার পেটটা এমনিতেই ভরা ছিল, এই জন্য আর খাওয়া হয়নি। তো এই যে তো আমাদের বাচ্চারা যখন শুনেছে যে আমার খালাতো ভাইয়ের কাবিন হয়ে গেছে, তো তখন থেকেই তারা পাগল হয়ে গেছে, তাদের নতুন মামিকে দেখবে, নতুন বউকে দেখবে। তো আমাদেরও খুব আগ্রহ ছিল যে কখন বউকে দেখব। তো এই তো বউকে দেখার জন্য খালার বাসায় চলে আসলাম। তো যখনই আর কি যেদিন আর কি বিয়েটা হলো, তো আমার ছোটো খালা যখন ফোন দিয়ে বললো যে বিয়ে হয়ে গেছে, তো সেটা শুনে আমার আম্মু তো সাথে সাথে কান্না করে দিল। তো আমার ছোটো খালাও খুব কান্না করেছে। আসলে এটা হচ্ছে খুশির কান্না। তো খুবই ভালো লেগেছে। তো খালারা বিয়ের পরে যেদিন আর কি বউ নিয়ে আসলো, তো এটা হচ্ছে সেই দিনের ব্লগ। তো সেই দিনে আমরা চলে আসি, আমরা, তারপর আমার আরেক খালা। তো এই যে দেখতেই পাচ্ছেন দুই খালা শাশুড়ি মাঝখানে নতুন বউ বসে আছে, মাশাল্লাহ আমাদের লাল টুকটুক বউ। তো আমার খালাই তো বউকে সালামি দিয়ে দিল। তো এখন আমার আম্মু দিচ্ছে সালামি। তো আমার মেজো বোনও বউর জন্য একটা শাড়ি নিয়ে এসেছে। তো এই শাড়িটা আমার বোনের হাজব্যান্ড নিজে চয়েস করে কিনে নিয়ে এসেছে। তো সে যেহেতু বউটা আমাদের মাশাল্লাহ অনেক সুন্দরী, ফর্সা, তো যে কোনো কালার পরলে খুব মানাবে। তো সেজন্যই তো শাড়িটা নিয়ে এসেছে আমার বোনের হাজব্যান্ড নিজে চয়েস করে। আসলে এই ব্লগটা করে রাখার মানে হচ্ছে এটা স্মৃতি ধরে রাখার জন্য। পরবর্তীতে যখন এই ব্লগগুলো দেখা হবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। তো সেই জন্য ব্লগটা তৈরি করে রাখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে শাড়িটা, তো শাড়িটাও কেমন হয়েছে সেটাও অবশ্যই বলবেন। তো আমি সেদিন যাওয়ার সময় হাতে মেহেদি নিয়ে গিয়েছিলাম, মানে মেহেদি নিয়ে গেছিলাম সাথে করে। আমার বড় মেয়েকে বলেছিলাম যে যেন নতুন বউকে মেহেদি লাগিয়ে দেয়। তো আমার বড় মেয়ে তার মামিকে দুই হাতে মেহেদি লাগিয়ে দিয়েছে। তো তার পরের দিন আবার আমার বোনের হাজব্যান্ডও গিয়েছিল নতুন বউকে দেখতে। তো সেটার ভিডিও করতে পারিনি, সেটার ছবি আছে, ছবিটা পরবর্তীতে মানে পরে শেয়ার করে দিব, দেখতে পারবেন। তো এই যে আমরা চা খেয়ে নিয়েছি নতুন বউকে সাথে নিয়ে। তো নতুন বউ এখন যেহেতু মেহেদি লাগাবে, তো সেই জন্য এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, 3 পিস পরে নিয়েছে। আর এক এক করে নতুন বউকে আরও অনেকজন দেখতে আসছিল, আরও অনেক মেহমান এসেছিল। তো সেগুলোর ভিডিও করিনি। তো সেই মেহমানগুলো ছিল আমার খালার শ্বশুরবাড়ির মানুষজন ছিল, তো তারাও এসেছিল। তো সেদিন রাত্রে আবার জোর করে খালা খাইয়ে দিল, আমরা খেতে চাইনি। তো খালা ঝটপট রান্না করেই তো আমাদেরকে খাবার দিল। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো
ব্লগের লাস্টের দিকে অনেক সুন্দর ভিডিও আছে। আমার খালা নতুন বউ আসার উপলক্ষে নতুন বউকে গান শুনিয়েছিল, তারপর আমার খালাতো ভাইও গান শুনিয়েছে। रिमझिम गिरे सावन सुलग सुलग जाए मन भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन रिमझिम गिरे सावन सुलग सुलग जाए मन भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन झिम गिर सावन जग घुंघरों सी बजती है बूंदे अरमा हमारे ढूंढेंगे ढूंढे मीठी सी है सपने मिलन सुलग सुलग जाए मन भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन हिम झिम गिरे सावन সীমানা এই সুখের নেই কোনো সীমানা বসন্তের আমন্ত্রণে জড়িয়ে গেল আলিঙ্গনে সফল হলো বুঝি সাধনা এই সুখের নেই কোনো সীমানা এই সুখের নেই কোনো সীমানা